হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা ঝাড়খণ্ডের লোধ ওয়াটারফলস ঘুরে দেখব। আমরা এখন লোধ ফলস এলাম। এটা লোধ ফলস, যাব আর কি। লোধ ফলস গেট এটা। नाही मुया और हम देखो निकाह का तो हमें सबका मित्र घुस सकते ओहो वंदन लेकिन हमें ठीक है। লোধা ফলস আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। সিঁড়ি দিয়ে উঠছি আর দেখছি। অনেকগুলো সিঁড়ি পেরিয়ে এলাম, উঠে এলাম। আরও সিঁড়ি এতগুলো উঠতে হবে। এই সাইড থেকে আরও একটু ভিউ দেখাই। অপূর্ব। অপূর্ব অপূর্ব অপূর্ব। অনেকগুলো সিঁড়ি উঠে এসেছি, জাস্ট হাঁপিয়ে গেছি, একটু বসেছি। এখান থেকে ভিউটা অপূর্ব। আরও এই সিঁড়িগুলো উঠতে হবে। একদম কাছে চলে এসেছি। এবারে ওই সিঁড়িটা, ওই ঝুলন্ত ব্রিজটা, ওটা পেরোবো। অপূর্ব অপূর্ব। ওই সামনে চলে এসেছি, এই ব্রিজটায় উঠবো। এখান থেকে ভিউটা দেখাচ্ছি, জাস্ট অসাম। এবারে ব্রিজটায় উঠে যাচ্ছি। ব্রিজটা থেকে ভিউ